আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ফুড অ্যান্ড ইনোভেশন। আজকে আমরা রান্না করব মজাদার ইলিশ পোলাও। সহজ উপায়ে ইলিশ পোলাও কিভাবে রান্না করা যায় তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা মূল রেসিপিতে যাই। প্রথমে আমরা নিয়ে নিয়েছি ইলিশ মাছ সুন্দর মতন ধুয়ে, আর একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, সাথে পেঁয়াজ বাটা, আর সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ। আর এখন মাছগুলো আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো আমরা সুন্দর মতন করে আলতো হাতে মেখে নিব। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিচ্ছি সামান্য পরিমাণের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আমাদের ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমরা পোলাওটা রান্না করব। প্রথমে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি। একটু নেড়ে আমরা এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ। এখন পেঁয়াজটাকে একটু লাল ব্রাউন করে নিব। এখন দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখন মশলাটাকে সুন্দর মতন কষায় নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে সুন্দর মতন নেড়ে চেড়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন একটু নেড়ে নিব। রান্না করা ইলিশ মাছটা থেকে আমরা মাছটাকে আলাদা করে নিব একটা প্লেটে। আর এদিকে পোলাও চালের জন্য পানিটাও বলক চলে আসছে। আমরা এখন পোলাও চাল দিয়ে দিচ্ছি, আর সাথে ইলিশ মাছের গ্রেভিটাও দিয়ে দিলাম। ভালো মতন আমরা নেড়ে নিব। এখন আমরা দমে দিয়ে দিব। কিছুক্ষণ পরে আবার আমরা নেড়ে দিব। আবার কিছুক্ষণের জন্য আমরা দমে রেখে দিব। পোলাওটা মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। এখন ভালো মতন আমরা নেড়ে নিব। এখন মাঝে আমরা একটু জায়গা করে মাছগুলোকে সুন্দর মতন বিছিয়ে দিব। ঝোলটাও সাথে আমরা দিয়ে দিলাম। এখন সুন্দর মতন করে পোলাও দিয়ে ঢেকে দিব। দমে রেখে দিব এখন। আর এখন আমাদের পোলাও রান্না হয়ে গেছে। এখন আমরা তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ইলিশ পোলাও। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হলো আমাদেরকে অবশ্যই জানাবেন। সকল মজাদার রেসিপির জন্য আমাদেরকে লাইক করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।